নমস্কার দর্শক বন্ধুরা, ভ্যারাইটি বা বৈচিত্র্য চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও আপনাদের জীবনে বৈচিত্র্যের স্বাদ আনার জন্য একটি নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। শুধু ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর কোনোভাবে আপনাদের কাজে লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যেন আপনারা ভ্যারাইটি বা বৈচিত্র্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ও পাশের বেল আইকনটি বাজিয়ে দেন। এতে এই চ্যানেলে প্রতিদিনের ভিডিও আপডেটস বা নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। এবার সরাসরি চলে যাব ভিডিওতে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখনকার মতো এই পর্যন্তই বন্ধুরা। আবার ফিরে আসব নতুন কোনো বৈচিত্র্যময় ভিডিও নিয়ে। ভালো থাকুন, ভালো রাখুন আর দেখতে থাকুন আমাদের এই বৈচিত্র্য বা ভ্যারাইটি চ্যানেলটি। সময় ও ধৈর্য নিয়ে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ।